এই ছবিটির দিকে ভালো মতো দেখুন। এখানে একটি জিনিস লুকিয়ে আছে, আপনাকে তা খুঁজে বের করতে হবে। বন্ধুরা, আপনাদের 10 সেকেন্ড সময় দেওয়া হলো। যারা খুঁজে পেয়েছেন তারা সাবস্ক্রাইব বাটনে প্রেস করবেন, নো চিটিং। আর যারা এখনো খুঁজে পাননি তাদের জন্য একটি হিন্টস দিচ্ছি, এখানে একটি প্রাণীর ছবি লুকিয়ে আছে। এবার চটপট খুঁজে বের করুন দেখি 5 গুনতে গুনতে। যারা খুঁজে পেয়েছেন তারা কমেন্টে প্রাণীটির নাম লিখুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।